আপারটেক ইঞ্জিনিয়ারিং একটি নির্ভরযোগ্য ও পেশাদার এয়ার কন্ডিশনিং সলিউশন প্রোভাইডার। আমরা বিভিন্ন আন্তর্জাতিক ও স্বনামধন্য ব্র্যান্ডের ভিআরএফ এয়ার কন্ডিশনিং সিস্টেম সেল, ইনস্টলেশন ও সার্ভিস প্রদান করে থাকি। সততা, নিষ্ঠা ও গুণগত কাজ এই তিনটি মূলনীতিকে ভিত্তি করে আমাদের প্রতিটি প্রজেক্ট বাস্তবায়ন করা হয়। আমাদের রয়েছে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান এবং শক্তিশালী লোডিং ও আনলোডিং টিম, যারা যে কোনো চ্যালেঞ্জিং প্রজেক্ট নিরাপদ ও পরিকল্পিতভাবে সম্পন্ন করতে সক্ষম। আপারটেক ইঞ্জিনিয়ারিং টিম ইন্ডাস্ট্রিয়াল, ফ্যাক্টরি, বাণিজ্যিক ভবন, আবাসিক প্রকল্প সহ বিভিন্ন ধরনের এইচভ্যাক ও ভিআরএফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক সফলভাবে করে আসছে। ডিজাইন ও মেজারমেন্ট থেকে শুরু করে হেভি লিফটিং, ইনস্টলেশন, কমিশনিং এবং ট্রাবল শুটিং প্রতিটি ধাপে আমরা মান ও নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। আপারটেক ইঞ্জিনিয়ারিং মানেই অভিজ্ঞতা, নির্ভরযোগ্যতা, পেশাদার ইঞ্জিনিয়ারিং সলিউশন। আপারটেক ইঞ্জিনিয়ারিং আবারও প্রমাণ করলো তাদের দক্ষতা ও অভিজ্ঞতা রাতের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করে ক্রেনের মাধ্যমে 10 তলার ভবনের ছাদে স্যামসাং ভিআরএফ আউটডোর ইউনিট উত্তোলন ও বেজে সেটিং করা সম্পন্ন করা হয়। পরবর্তী দিনে আমাদের অভিজ্ঞ টিম প্রজেক্ট মেজারমেন্ট ও কার্যক্রম শুরু করে উচ্চ ভবনে ভিআরএফ সলিউশন। আপারটেক ইঞ্জিনিয়ারিং মানেই নির্ভরযোগ্যতা ও পেশাদারিত্বে your trusted VRF HVAC engineering partner.